ইউক্রেন রাশিয়ার সংঘাত ক্রমেই ভয়াবহ রূপ নিয়েছে। 3 দিনে ইউক্রেনের প্রায় 4,000 সেনাকে হত্যার দাবি করেছে রাশিয়া। এ তথ্য নিশ্চিত করেছে রুশ প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু। এ সময় 52টি ট্যাঙ্ক এবং 207টি সাঁজোয়া যান ধ্বংস করা হয়েছে। পাল্টা হামলায় রাশিয়ার 71 সেনার প্রাণ গেছে। এদিকে নোভা কাখোভকা বাঁধ ধ্বংসের ফলে বন্যা দেখা দিয়েছে দনিপ্র নদীর দুই পাশে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন অন্তত 42,000 মানুষ। বন্যায় নিখোঁজ হয়েছেন অন্তত 7 জন। জুবাই রাজিন জানাচ্ছেন বিস্তারিত। যত দিন গড়াচ্ছে ততই নতুন মাত্রা পাচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। 3 দিনের ব্যবধানে ইউক্রেনের প্রায় 4,000 সেনাকে হত্যার দাবি করেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু দাবি করেন, এর মধ্যে 5 জুনই মারা গেছেন 1,600 জনেরও বেশি সেনা। 3 দিনের যুদ্ধে ইউক্রেনীয় 3,715 সেনাকে নির্মূল করেছি আমরা। 52টি ট্যাঙ্ক, 207টি সাঁজোয়া যান, 134টি ট্রাক, 5টি যুদ্ধবিমান এবং 53টি ড্রোন ধ্বংস করা হয়েছে। শত্রুদের পাল্টা হামলায় রাশিয়ার 71 সেনার প্রাণ গেছে। এদিকে নোভা কাখোভকা বাঁধ ধ্বংসের ফলে ইউক্রেনের খেরসনের বেশ কয়েকটি এলাকায় ঢুকে পড়েছে পানি। পানিবন্দী সড়ক, আবাসিক এলাকা। দনিপ্র নদীর দক্ষিণ অঞ্চলের এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়েছে কয়েকশো মানুষকে। পরিস্থিতি খুবই নাজুক। যদি আরো পানি বাড়ে বাড়িটি ছেড়ে দিতে হবে। এখন জিনিসপত্র নিয়ে প্রতিবেশীদের বাড়িতে যাচ্ছি। পানিতে তলিয়ে গেছে সব আসবাবপত্র, ফ্রিজ, খাবার সব ভেসে যাচ্ছে। কি করব বুঝতে পারছি না। বাঁধ ধ্বংসকে যুদ্ধ অপরাধ আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কাখোভকা জলবিদ্যুৎ কেন্দ্রের বাঁধ এবং অন্যান্য কাঠামো রাশিয়ান দখলদাররা ইচ্ছাকৃতভাবেই ধ্বংস করেছে, যাতে বিপর্যয়ের মুখে পড়বে ইউক্রেনীয়রা। রাশিয়ার এই যুদ্ধাপরাধ সম্পর্কে পুরো বিশ্ব জানবে। এ তৎপরতা নির্ঘাত পরিবেশগত বোমার শামিল। নোভা কাখোভকা বাঁধ ধ্বংস নিয়ে উত্তপ্ত ছিল জাতিসংঘ। এটি ধ্বংস নিয়ে একে অপরকে দুষছে রাশিয়া ইউক্রেন। This is a terrorist act against Ukrainian critical জুবাই রাজিন, নিউজ ডেস্ক, দেশ টিভি।